আসসালামু আলাইকুম, ওয়েলকাম ব্যাক টু মাই ইউটিউব চ্যানেল পেটস 99 ব্লগের পক্ষ থেকে আপনাদের স্বাগতম, অভিনন্দন। যারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, যাতে করে পরবর্তী নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আর আজকে আমি আছি আশুলিয়া কবুতর হাট, 23 ডিসেম্বর 2020। এখানে মূলত কবুতরটাই বেশি ওঠে, পাখিটা কম ওঠে। আর আজকে আমাদের জানানোর চেষ্টা করব কবুতরের কেমন দাম আর কীরকম ক্রেতা বিক্রেতার ভিড়। আপনারা দেখতে পাচ্ছেন আজকে অনেক ক্রেতা বিক্রেতার ভিড়, তবে কবুতরের দাম একটু কমেছে। আপনারা আসলে এখানে ভালো ভালো কবুতর হয়তো কিনতে পারবেন। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। এখানে একজোড়া গিয়াচুলি। ভাই গিয়াচুলি কত ভাই? গিয়াচুলি পড়বে 1200 টাকা জোড়া। রানিং আছে ভাই? আচ্ছা রানিং। আর ম্যাকপাই? এটা পড়বে 2000। এটা নর নামা দি ভাই? নটটা রানিং আছে? আচ্ছা রানিং। নটটা পড়বে 2000 টাকা। আর গ্রিবাস ভাই? গ্রিবাস হ্যাঁ কত? আচ্ছা এই জোড়া পড়বে 3000 টাকা। ভাই এটা পাঙ্খি নাকি ভাই? আচ্ছা ডিম বাচ্চা রানিং আছে। এটা পাঙ্খি? পাঙ্খি কবুতর? আচ্ছা পাঙ্খি, পাঙ্খি গিরিবাস। এটা নর নাকি? এটা মাদি। আর এইখানে এটা নর, দেখতে পাচ্ছেন। একদম ভাই একদম। আচ্ছা ভাই ধন্যবাদ। জোড়া কিং, ক্রস কিং। কিং জোড়া কত ভাই? কিং জোড়া পড়বে একদম 3500 টাকা। ডিম বাচ্চা রানিং আছে? আচ্ছা ডিম বাচ্চা রানিং। আর ভাই গিয়া চল্লি? জোড়া কোনটার সাথে ভাই? আচ্ছা এটা মাদি। আর এটা মাদি, এটা নর। ভাই জোড়া কত ভাই? জোড়া পড়বে একদম 1200 টাকা। আর ভাই সিরাজি? সিরাজি একদম 3500। এটা মাদি আর এটা নর। আর কালোটা কি ভাই? আচ্ছা গোল্লাটা কত ভাই? একদম পড়বে 500 টাকা। আর কাগজি? কাগজি জোড়া কত ভাই? কাগজি জোড়া পড়বে 700 টাকা। এটা নর? এটা নর আর এটা মাদি। আর গিরিবাস ভাই? দুইটাই মাদি। দাম চাচ্ছেন কত ভাই? দুইটা চা হচ্ছে একদম 1000 টাকা। দেখতে পাচ্ছেন এখানে এক জোড়া বোম্বাই, দাম চা হচ্ছে 2500 টাকা। ডিম বাচ্চা রানিং আছে আর বাদ বাকিটা আলোচনার সাপেক্ষে। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে এক জোড়া ইয়ে হলো সিরাজি। ভাই সিরাজি কত ভাই জোড়া? আচ্ছা একদম 2000 টাকা পড়বে। রানিং আছে ভাই? আচ্ছা রানিং আছে। আর এই জায়গায় ভাই কি সবজি ওমা কত ভাই? এটা একদম পড়বে 800 টাকা। এটা নর নামাদি ভাই? আচ্ছা এটা নর। আর এটা হেলমেট? আচ্ছা হেলমেট। আচ্ছা হেলমেটটা ক্রস কত ভাই? এটা এটা পড়বে 600 টাকা। রানিং আছে ভাই? এটা নর নামাদি ভাই? আচ্ছা এটা নর। আসসালামু আলাইকুম মানিক ভাই, কেমন আছেন? আচ্ছা বেচা কিনা কেমন হইতেছে? মোটামুটি। আচ্ছা আজকে কি কি আনছেন আপনি? আচ্ছা এখানে এক জোড়া, এখানে এক জোড়া সবজি হোমা। এটা কত চাইতেছেন দাম? এই জোড়া? এই জোড়া চা হচ্ছে 3000 টাকা। ডিম বাচ্চা করছে? ডিম বাচ্চা করা। একদম কত হলে ছাড়বেন? একদম 2200 টাকা পড়বে এই হোমা জোড়া। দেখতে পাচ্ছেন খুব সুন্দর। দেখতে পাচ্ছেন এখানে এক জোড়া ব্ল্যাক হোমা। এই জোড়া কত? এই জোড়া পড়বে 2000 টাকা। ডিম বাচ্চা রানিং আছে? ডিম বাচ্চা রানিং আছে। আর এই জায়গায় এবার আছে কত জোড়া? আচ্ছা 800 থেকে 1000 টাকা পিস পড়বে এখানে, দেখতে পাচ্ছেন। আর লাক্ষাটা কত চাইতেছেন? লাক্ষাটা কত? লাক্ষাটা কত চাইতেছেন? লাক্ষাটা পড়বে 800 টাকা নর। ভাই নাম্বারটা বলে দেন। 0192364007 আর ভাইয়ের নাম? মানিক ভাই। ভাইয়ের লোকেশন? চেরাগাড়ি। আচ্ছা ভাইয়ের কাছে কি কি মূলত কবুতর আছে? আচ্ছা ওনার কাছে সব ধরনের কবুতর পাবেন, ওনার সাথে যোগাযোগ করবেন। আচ্ছা ভাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
ভাই এই জোড়া কত? আচ্ছা, এই জোড়া পড়বে 2000 টাকা। দেখতে পাচ্ছেন খুব সুন্দর, নর্মাদি কনফার্ম। ভাই একদম কত ভাই? একদম পড়বে 1500 টাকা। দেখতে পাচ্ছেন মাক্সি। এখানে এক জোড়া গ্রিজেল, দাম চাওয়া হচ্ছে 2500 টাকা। ডিম বাচ্চা করছে? রানিং আছে, ডিম বাচ্চা করা। এখানে এক জোড়া কিং, ব্ল্যাকটা নর আর ইয়েলোটা মাদি। ভাই জোড়া কত ভাই কিং এর জোড়া? কিং জোড়া চা হচ্ছে 7000 টাকা। ডিম বাচ্চা রানিং আছে। ভাই এটা কি একদম কিং? আলোচনা সাপেক্ষে কিছু কম হবে। ভিউ দেখতে পাচ্ছেন এখানে সিঙ্গেল সিরাজি রেড কালার। ভাই এটা নর না মাদি ভাই? সিরাজি কত চাইতেছেন নরটা? নরটা চা হচ্ছে 4000 টাকা। নরটা রানিং আছে? রানিং আছে নরটা? নরটা রানিং আছে। আর ম্যাক পাই? ডেনিস। আচ্ছা, ডেনিস ম্যাক পাই। চাচ্ছেন কত এটা? এটা পড়বে 5500 টাকা। আর মিলি? মিলি পড়বে 1500। কয় পরে বাচ্চা এগুলা? 5 পরের বাচ্চা। দাম পড়বে 1500 টাকা। আচ্ছা ভাই, ধন্যবাদ। এই জোড়া পড়বে 5000 টাকা। ডিম বাচ্চা করছে ভাই? ডিম বাচ্চা করছে, রানিং আছে এই জোড়া। আর ভাই লাক্কা সিঙ্গেল? এটা পড়বে 1500 টাকা। নর নামাদি ভাই? নর। আচ্ছা, আর গিরিবাস ভাই? বাঘা গিরিবাসটা পড়বে 500 টাকা। নর? নর। আর বোম্বাই ভাই? 5000। আচ্ছা, বোম্বাই যে এখানে একটা আর ওইখানে একটা, জোড়া চাওয়া আছে 5000। ভাই কয় পরে বাচ্চা ভাই? কয় পরে বাচ্চা ভাই? ভাই বোম্বাই কয় পরে বাচ্চা? আচ্ছা, এক পর হয়েছে বোম্বাই বাচ্চা, এক পর। আর ভাই সিরাজি? মাদিরা পড়বে 1500 টাকা। আর ভাই রেড চেকার? রেড চেকার নটটা পড়বে 1500 টাকা। আর মাক্সি ভাই? মাক্সিটা পড়বে 1200 টাকা। নর না মাদি ভাই? নর। ভাই তো অনলাইনে কেনা বেচা করেন? আচ্ছা, ভাইয়ের নাম্বারটা বলে দেন। 017 077 122 03। ভাইয়ের নাম? জয়নাল ভাই। ভাইয়ের লোকেশন? জিরাবো। ভাই আজকে বাজারে কেমন কবুতর উঠছে ভাই? মোটামুটি। বেচা কিনা কেমন হইতেছে? হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা ভাই, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম শফিকুল ভাই, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি। আপনি ভালো আছেন? হ্যাঁ ভাই, ভালো আছি। আজকে বাজারের পরিস্থিতি কেমন ভাই? বাজারের পরিস্থিতি বেশি ভালো না, শীতকাল তো। হ্যাঁ, বেচা কিনা কেমন হইতেছে? বেচা কিনের অবস্থা ভালো না। আচ্ছা, আপনার কাছে কি কি আছে একটু বলেন ভাই। আমার কাছে আছে সিল্কি মুরগি আছে, পাকিস্তানি আছে। সিল্কি মুরগি, পাকিস্তানি মুরগি? হ্যাঁ, তারপরে দেশি মুরগি আছে, আর ফাইটার আছে। ফাইটার মুরগিও আছে আপনার কাছে? কেদারনাথ আছে। আচ্ছা, কেদারনাথও আছে। আচ্ছা ভাই, আপনি এগুলা মানে পালন করে কতটুকু স্বাবলম্বী হয়েছেন? কত টাকা ইনকাম করতেছেন? পালি স্বাবলম্বী ওইদিকে শখে পালি। আচ্ছা, শখের বসে পালতেছেন। আচ্ছা, আজকে কি নিয়ে আসছেন বাজারে ভাই? আজকে 4টা ঘুঘু নিয়ে আসছি। আচ্ছা, এখানে দেখতে পাচ্ছেন 4টা ঘুঘু। ভাই জোড়া কত করে ভাই? 1000 টাকা। জোড়া 1000 টাকা। ভাই রানিং আছে? 2 পেয়ারই রানিং আছে। একদম ভাই না কিছু কম হবে? এখন একসাথে নিলে 200 কমায়। আচ্ছা, একসাথে নিলে 2 জোড়া নিলে হয়তো 200 টাকা কম হবে। আচ্ছা ভাই, আপনার কাছ থেকে যদি এই ধরনের ঘুঘু, সিল্কি মুরগি, পাকিস্তানি মুরগি এগুলো যদি নিতে চায় তাহলে আপনি দিতে পারবেন তো অনলাইনে? আচ্ছা ভাই, নাম্বারটা বলে দেন। 01845 80 81 80। ভাইয়ের নাম? শফিকুল ইসলাম। ভাইয়ের লোকেশন? কাঠগড়া। কাঠগড়া। আচ্ছা ভাই, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।